স্যামসাং ওয়াশিং মেশিনে আমাদের বাসার যে ওয়াশিং মেশিনটা এটাতে পানিটা অটো পড়তে থাকতো। পানিটা শুকানোর জন্য যখন স্পিন করতো তখন ওর পানি একটু একটু করে পড়তে থাকতো। নর্মালি তো এমনি অটোমেটিক্যালি পানি আসে অন করার পরে, ওই রকম না, সব সময় একটু একটু পানি পড়তে থাকতো। ইভেন যখন কাপড়টা শুকানোর জন্য স্পিন করতো তখনও পানি পড়তো, এবং স্পিন শেষ হয়ে গেলে কাপড় ধোয়া শেষ হওয়ার পরেও দেখা যেত একটু একটু করে পানি পড়তেছে। তো এই প্রবলেমটার সলিউশনটা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অরিজিনাল একটা জিনিস রাখতে পারলেই ভালো। অফিস মতিঝিল স্টেডিয়াম মার্কেটে সবই পাওয়া যায় আশা করি। তাহলে দাম অনেক কমে পাবে, অনেক কমে পাবে। কারণ আমরা তো ওরা কিনা নেই আবার ই করে 3 জন হাতে পরা পর 4 জনের তাঙ্গাতে আসে না। যদি এখানেও পাওয়া যায় মোটামুটি, এখানে পাওয়া গেলে দাম বেশি নেবে ভাই, একটু বেশি হইলেও সমস্যা নাই। আমি যেটা বলছিলাম ময়লা জমছে নাকি বেশি না। ব্রাশ ট্রাশ দিবে। মাথারই ভিতর চিকন গুলা একটা ঢুকবো নাকি যে চিকন তার লাগবো? কি অবস্থা? এই শক্ত আয়রন, সাদা আয়রন। পুরনো কারেন্ট ওই 11টার দিকে গেছি, ওরে 4টার দিকে পরেছি লাগাই তারপরে কি লাগবো? চাকুটা বলে ভালো হতো। আচ্ছা, চাকু আছে। বাবা আসো, রায়ান আসো। চাকুটা ওই মাথা দেওয়া মেন হলো এর স্প্রিং। চল ভাই, হ্যান্ড ওয়াশ করে সাথে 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 গেলে পিস লাগিয়েছে না কি হইল? এখন
হ্যালো পানির ফিল্টারই করতে এসে এরকম একটা স্প্রিং থাকে না, সুপারি বাগান করতে দেয় আর খুঁজে পাইল না, মিষ্টি পরে একটা কলেজ। বানায় দেওয়া লাগছে। ওই দিন ফিল্টারের স্প্রিং এর না করে হারায় ফেলেছে, পরে একটা দিয়ে দিয়েছে, আপাতত এখন কাজ চলতেছে। এইটা বলে আর কাজ চলাচলই নাই। না এই ইয়া ফিল্টার, ওই যে 7 স্টেজ ফিল্টার না, এটার ভিতরে এই মোটরের মতোই। এটা একটু দাঁড়ান, এটা টান দিয়ে বের করে এখন একটু এখানে দেখেন কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ এটা এটা তেলে লাগাই দেন, এটা একটু ব্রাশ দিয়ে ডলা দিয়ে দেন তো ভিতরে side টা। হ্যাঁ। এটা দিয়ে দেন, এটা মনে হয় নেকড়াই। নারকেলটা নিয়ে এসে বসো। দিবে দিবে চিপস দিবে, যাও চিপস দিবে যাও। এই তো স্লো না, এই স্লো। হুম কাজ করি। হুম Washing machine আমার কিনছি। ওয়াশিং মেশিন নষ্ট হচ্ছে। দেখো এইদিকে পানি যাও ফ্যানের নিচে চলে যাও। ছবিটা নিয়ে যাও, ছবিটা এনে দাও। হ্যাঁ ছবি, হ্যাঁ তুলবো। বাবা ওয়াশিং মেশিনে খালি পানি ভরে দেয় করতেছে। পানি আগে কম পড়তো, এই সপ্তাহে এসে দেখতেছি একবারে বেশি পড়ে। আমরা এগুলো ঠিক করি না, আচ্ছা ঠিক করলে আপনার কয়দিন যাবো তো আমরা গ্যারান্টি দিতে পারবো না আপনাকে। যাই হোক, এখন যেহেতু নাইও তো তো বলছিলাম যদি সিঙ্গারেটা মনে হয় মিলবে না, না সিঙ্গারে মিলবে না, মিলবে না। টাইম লাগবে একদিন এটাই করতে। আচ্ছা ঠিক আছে। ও কি করতেছো? হ্যাঁ এটা লাগাই দেন।
সমস্যা নাই কেন এখন ঘুম দিব এখনই ঘুম দিবা আবে খাবার খাওয়া না খাইছি খাবো এখন খাবার ছাড়ছেন না? পানি পড়তো ওয়াশিং মেশিন অন করার সাথে সাথে, এখন ওই ফিল্টার দিয়ে ওটা লো পেনে ঠিক করানো হলো। দেখা যাক এখন এই যে ভিউয়ার্স, এই যে পানি দেওয়া হচ্ছে। আচ্ছা, এখন আমরা এটাকে স্টপ করে দিই, পজ করে দিলাম। দেখেন পানি পড়া বন্ধ হয়ে গেল। ঠিক হয়েছে আশা করি। আমি আপনাকে অফ করে দিচ্ছি। সকালে এটা আবার রিজিউম করবো একবার। হ্যাঁ, রিজিউম করলাম, পানি পড়তেছে। আমি এখন এটা পজ করে সেন্সর থাকে যদিও, এখনো যদিও এটা পানি পড়ার সময় হয়ে আছে। আমি এটা পজ করে দেখেন এখন আর পানি পড়ছে না। স্টপ করে দিচ্ছি। ঠিক হয়ে গেছে আমাদের ওয়াশিং মেশিন। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল ফর মোর ভিডিও। থ্যাংক ইউ।